মাই গড, খুব বেশি ঠান্ডা, নাকে দিয়া পানি বারো। তার চাইতে বেশি হইল গিয়া মুখের অবস্থা একবারে সিরিয়াস, একবারে লাল হয়ে গেছে। মুখ লাল লাগে না? মুখ একবারে লাল হয়ে গেছে, বেশি স্টুটও লাল হয়ে গেছে। নান্টু ভাই খুবই পরিশ্রম করলো। নান্টু ভাইয়ের জন্য নান্টু ভাইকে আমার দিয়ে করতেছি, কারণ ডানাতে আমার গ্লাভস নাই। ঠান্ডার ভিতরে নান্টু ভাই গাড়ি বেরো পরিশ্রম করে ইয়া করতেছেন। এটার নাম কি তা? এটা স্নোবল। স্নোবলের কি বলেন? এটারে বাংলাদেশে কয় কি তা? বরফ। বরফ হয়নি? বরফ। দেখি দেখি এদিকে এদিকে দেন। কার গাড়ি? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে স্নো ফিলিং এর জন্য যাচ্ছি। এই যে দেখেন আমাদের অবস্থা, এইদিকে দেখেন। এটা আর এই যে আমার কাছে হট ওয়াটার আছে, এটা উইন্ডশিল্ড ওয়াইপারটাকে ক্লিন মানে বরফ থেকে ছাড়িয়ে দেওয়ার জন্য হট ওয়াটার নিলাম। সেটা অনেক কাজে আসবে। আপনারা দোয়া করুন যাতে আমার ঠান্ডা না লাগে। সংগ্রামে যাচ্ছি। সিলেটি ভার্সন ভার্সেস এই শুদ্ধ ভাষা ভার্সন হবে। খুলনা ভার্সন, সিলেট ব্যাস। ও মাই গড, অবস্থা দেখে। ওয়েদারটা এখন কিন্তু খুব নাইস। অনেক ট্যাক্সি তো কাজ করে, অনেক ট্যাক্সি কাজ করে না, অনেক ট্যাক্সি দ্বারা কাজ করতেছে উবার। হ্যাঁ, দেখি ঝাড়ু মারছেন, দেখি হিটার চালানোর মতো হয়েছে নাকি, গাড়ি গরম হয়েছে নাকি দেখি। একটু সরে দাঁড়ান। ওকে, দেখি গাড়ির কি অবস্থা। গাড়ি কি গরম হয়েছে? এখনো তো হয় নাই। না ভাই, গাড়ি গরম হয়নি এখনো। এখনো গরম হয়নি, গরম হয় নাই। ওকে, কি অবস্থা? Thank you, brother. Thank you. Well, why are you recording me? Oh no, we're recording all the everything. Is there nothing purposely? Just doing the blogging. Just for YouTube. YouTube blogging is nothing like, you know. Don't post me. No. My face. No. You got it. Yeah. No. It's gonna be fine. Sorry. What's your YouTube channel? Travel with Nantu. This is yours? Yeah. Stop recording. I don't like being recorded. Okay. No. It's okay. It's not. I'm gonna help you all. I know. I understand. No, not doing anything. It's fine. Yeah, that's me. Yeah, try to going out. Thank you. Chalar beta. ভয় পা হ্যাঁ। দেখেন তো কি করছে, ভালো কিছু করে দিছে। ওই তো, তাহলে এবার বাকিটা করলে হয়ে গেল। হ্যাঁ, অর্ধেক হয়ে গেছে না? 1 ঘন্টা সময় লাগবে। 1 ঘন্টা সময় লাগবে। নান্টু ভাই, হ্যাঁ? এদিকে আসেন, আমার ভিডিও করুন। আচ্ছা, ঠিক আছে। এই যে নতুন একটা ক্লিপ শুট করে দিই, কোথায় পিছনে গাড়ি আছে। আচ্ছা। কিছু দিতে পারবে না? হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ। নতুন ক্লিপ স্টার্ট করে। কেন চলতেছে তো? অনেক উপকার করি, তাহলে এই পর্যন্ত বলছি। হ্যাঁ। এই পর্যন্ত বলছি তুই যাবি। Yeah. ভাই, ওই গ্লাসটা ড্রাইভার সাইডের গ্লাসটা ক্লিন করে দেন, ওইটাই আমার লাগবে। ওইটা, হ্যাঁ, মিররটা সোজা করে দেন, ব্যাস ওইটা লাগবে। হ্যাঁ।
Oh my God, it's really cold in here. Oh, Ashraf bhai is working really hard. Huh? এই কেয়ারফুল ভাই, আমার গাড়ি ভাঙবেন না। নাট্টু ভাই আমার বিরাট কোনটা ভাঙে কয় ভাঙে। টাকা দিবেন? হ্যাঁ, আপনাকে ঘন্টায় 50 টাকা। ওকে, থ্যাংক ইউ। 50 টাকা। হ্যাঁ, ওইটা মারেন, ওইটা দরকার সাইকেল ভাই। হ্যাঁ, ওইটা মারেন, ওইটা হলেই হয়ে যাবে, বাকিটা হিট দিলে হয়ে যাবে।